নাক ডাকে না, ডাকে হচ্ছে গলা। অক্সিজেনটা এতটাই লেভেলে ড্রপ করে গেল এবং এতক্ষণ সেটা ড্রপ থাকলো, হার্ট অ্যাটাক হতে পারে, একটা স্ট্রোক এপিসোড হয়ে গেল। যেমন আমরা দিনে চশমা পড়ি সেরকমভাবে এটাকে রাত্রিবেলা লাগিয়ে শুতে হয়। এর কোনো সাইড এফেক্ট নেই প্র্যাকটিক্যালি। ওই অক্সিজেনটা ঢুকলে পরে পেশেন্টের ইট ক্যান বি লাইফ সেভিং অলসো। যদি 100 জন নাক ডাকেন তাদের মধ্যে দেখা যাবে যে 30% হ্যাবিচুয়ালি তারা নাক ডাকছে। নমস্কার, সংবাদ প্রতিদিন ডিজিটালে আপনাদের স্বাগত। আমি পৌশালী। দুপুর বা রাতে ঘুমানোর সময় কি নাক ডাকেন? নাক ডাকা কিন্তু একটা অসুখ, যার জেরে হতে পারে ব্রেন স্ট্রোকও। কিভাবে এর চিকিৎসা করবেন চলুন জেনে নিই বিশিষ্ট স্লিপ স্পেশালিস্ট ডাক্তার সৌরভ দাসের কাছে। নাক ডাকে না, ডাকে হচ্ছে গলা। ঘটনাটা হচ্ছে যে আমাদের নাক আর মুখের পিছনে একটা মাস্কুলার টিউব আছে, যেটা আমাদের ওই লাংসের উপরে একটা জায়গা অবধি পৌঁছয়, যেটাকে আমরা ট্র্যাকিয়া বলি। তো এই ট্র্যাকিয়ার নাকের পিছন থেকে ট্র্যাকিয়া অবধি যে টিউবটা, সেটার নাম হচ্ছে ফ্যারিংস। হ্যাঁ, সেটা হচ্ছে মাসেল এবং নার্ভ এবং কিছু ফ্যাট ট্যাট দিয়ে তৈরি। ওখানে কোনো বোন মানে হাড় বা কার্টিলেজ নেই, যার ফলে কী হয়, যখন আমরা ঘুমিয়ে পড়ি আমাদের যেরকম হাত পা সব শিথিল হয়ে যায়, ঠিক একই রকমভাবে ওই গলার টিউবটাও শিথিল হয়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালি টিউবটা শিথিল হওয়ার কথা নয়। যেরকম হার্ট মাসেলটা পাম্প করে চলেছে, ওটারও কিন্তু টাইট থাকার কথা। কিছু কিছু মানুষের ক্ষেত্রে, কিছু কিছু রোগের ক্ষেত্রে এই টিউবটা শিথিল হয়ে যায়, যার ফলে সেখান থেকে একটা অবস্ট্রাকশান তৈরি হয়, যেখান থেকে হাওয়াটা ঢুকতে পারে না। এবার ধরুন একজন মানুষ ঘুমোচ্ছেন, তার সে নাক দিয়ে বা মুখ দিয়ে শ্বাস নিচ্ছেন, কিন্তু তার পিছনে যে টিউবটা দিয়ে হাওয়াটা নিজে লাংস অবধি পৌঁছবে, সেইটা বন্ধ হয়ে যাচ্ছে, কখনো পার্শিয়ালি, কখনো কমপ্লিটলি। এবার এই যে যখন বন্ধ হয়ে যাচ্ছে, তখন মানে যে ওপেনিংটা ছোটো হয়ে যাচ্ছে, সেখান থেকে অনেক জোরে হাওয়া আসার চেষ্টা করলে একটা ভাইব্রেশন তৈরি হয় সেই ওয়ালে। সেই ভাইব্রেশনটাকেই অ্যাকচুয়ালি আমরা শুনতে পাই এবং আমরা ভাবি যে নাক ডাকছে। অ্যাকচুয়ালি নাক ডাকে না, গলার এই টিউবটা ডাকে। আমরা রেগুলার যে পেশেন্ট পাই যাদের, অনেকেরই দেখা যায় যে রাত্রিবেলা ঘুমের মধ্যে 30-40% অবধি অক্সিজেন নেমে যাচ্ছে, উইচ ইজ হিউজ অ্যান্ড ভেরি রিস্কি। কেন রিস্কি? কারণ যেটা সবথেকে প্রথম মাথায় আসে সেটা হচ্ছে যে অ্যাকিউট কার্ডিওভাস্কুলার ইভেন্টস, মানে অক্সিজেনটা এতটাই লেভেলে ড্রপ করে গেল এবং এতক্ষণ সেটা ড্রপ থাকলো যে একটা ধরুন হার্ট অ্যাটাক হতে পারে, একটা স্ট্রোক এপিসোড হয়ে গেল, বা দেখা গেল যে কোনো রকম অন্যান্য কার্ডিওলজিক্যাল কোনো কমপ্লিকেশন তৈরি হলো। এটা হচ্ছে অ্যাকিউট। এছাড়া ক্রনিক্যালি যদি এরকম প্রতি রাতে একজন মানুষের চলতে থাকে, দেখা যায় তাদের হাইপার টেনশন মানে প্রেশার বেশি হওয়ার একটা সমস্যা, ডায়াবেটিস খারাপ হয়ে যাওয়া, বা আরও অন্যান্য বিভিন্ন রকম কার্ডিও মেটাবলিক প্রবলেমস এসে যায়। ওবেসিটি, ওজন, মানে যেহেতু অক্সিজেনটা পুরোপুরি যেতে পারছে না বডিতে, আমরা জানি অক্সিজেন হচ্ছে আমাদের ফুয়েল। এবার ফুয়েলটা যদি ঠিকমতো না পৌঁছয়, তখন আমরা যে খাবারগুলো খাচ্ছি, খাদ্যগুলো খাচ্ছি, সেগুলো মেটাবোলাইজ হতে পারে না ভালো করে, যার ফলে সেগুলো আস্তে আস্তে ফ্যাটে পরিণত হয়, এখানে সেখানে ডিপোজিট হতে থাকে এবং আমাদের ওজনটা বাড়তে থাকে। এছাড়া ধরুন আরও অন্যান্য রকম নিউরোকগনিটিভ প্রবলেমস হয়, অর্থাৎ যাদের দেখা গেছে যেরকম খুব হাই এই সমস্যাগুলো রয়েছে বেশি, তাদের অ্যাটেনশন স্প্যান খুব কম থাকে, তারা মেমোরি প্রবলেমস আসতে থাকে, তারা মনে রাখতে পারে না জিনিসপত্র, কাজে ফোকাস করতে পারেন না, অ্যাক্সিডেন্টের রিস্ক ভীষণ হাই। বাইক চালিয়ে কেউ যাচ্ছে, গাড়ি চালিয়ে যাচ্ছে, হঠাৎ করে ঘুমিয়ে পড়লো একটা মাইক্রো সেকেন্ডের জন্য, তার মধ্যে অ্যাক্সিডেন্টের জন্য সেটা যথেষ্ট। সামটাইমস ইট ক্যান বি লাইফ থ্রেটেনিং। যারা হেভি মেশিনারি নিয়ে কাজ করেন বা ধরুন খুব ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান করেন, খুব অ্যালার্ট থাকতে হয়, সেইগুলোতে সমস্যা হয়। এছাড়া ধরুন হচ্ছে যে সেক্সুয়াল সমস্যা হতে পারে এই জিনিসটা হলে পরে। যদি 100 জন নাক ডাকেন তাদের মধ্যে দেখা যাবে যে 30% যাদেরকে আমরা বলি বিনাইন স্নোরার্স, অর্থাৎ তাদের নাক ডাকার সঙ্গে আমি যেটা একটু আগে বলছিলাম যে অক্সিজেন লেভেল ফল করা বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এই জাতীয় যে রোগগুলো থাকে আমরা কমনলি নাক ডাকার সাথে অ্যাসোসিয়েট করে থাকি, সেই সব ধরনের সমস্যা তাদের নেই। তাদের জাস্ট হ্যাবিচুয়ালি তারা নাক ডাকছেন। কিন্তু বাকি যে 70% সেটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো না কোনো রোগকে সিগনিফাই করে, যার মধ্যে সবথেকে কমনেস্ট রোগ হলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এবং এই জিনিসটা যেটা আমরা বুঝবো কীভাবে, প্রশ্ন আসতেই পারে যে একজন লোক নাক ডাকছেন, সেটা বিনাইন স্নোরিং না সেটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, সেটা আমরা কী করে বুঝবো? এটা যদি আমরা কনফার্মভাবে বুঝতে চাই উইথ 100% অ্যাকিউরেসি, তাহলে আমাদেরকে একটা টেস্ট করতে হয়, যেটার নাম হচ্ছে পলিসোমনোগ্রাফি বা স্লিপ স্টাডি, যেটা বিভিন্ন রকম লেভেলের হয়, বাড়িতে গিয়ে হয়, ল্যাবে এসে হয়, এটসেট্রা এটসেট্রা। কিন্তু ক্লিনিক্যালি বা যদি আমরা সাধারণভাবে বুঝতে চাই, একজন সাধারণ মানুষ তার ফ্যামিলির কেউ নাক ডাকছেন, সেটা সে বুঝবেন কীভাবে যে সেটা বিনাইন স্নোরিং না সেটা প্যাথোলজিক্যাল? তার কমন যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে আমরা জিজ্ঞেস করি পেশেন্টকে বা তার বাড়ির লোককে যে যখন পেশেন্ট ঘুমোচ্ছেন বা নাক ডাকছেন, সেই সময় নাক ডাকাটা কতটা জোরে হচ্ছে।
যদি সেটা এতটাই জোরে হয় যে তার পাশে কেউ ঘুমোতে পারছে না এবং তার ঘুমের ব্যাঘাত ঘটছে, অথবা এতটাই জোরে হচ্ছে যে পাশের ঘর থেকে নাক ডাকা শোনা যাচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা সেটাকে প্যাথোলজিক্যাল স্নোরিং বা আমরা তখন সেটাকে আরও ইভ্যালুয়েশনের জন্য নিই। আর যদি দেখা যায় যে না কখনো কখনো নাক ডাকছে, যেদিন খুব টায়ার্ড সেদিন একটু ডাকলো, সারা রাত ধরে টানা ডাকছে তা না, একটু একটু ডাকছে, বেশিরভাগ সময় ডাকছেন না, বা হয়তো কোনো 1-2 উইক ডাকলেন আবার তারপরে 2-3 মাস ডাকলেন না, সেগুলোকে আমরা ইউজুয়ালি বিনাইন স্নোরিংয়ের মধ্যেই ফেলি। সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া মানে হচ্ছে আমাদের ব্রেন থেকে আমাদের শ্বাস নেওয়ার সিগন্যালটাই আসছে না, যার ফলে শ্বাস প্রশ্বাস চলছে না এবং হাওয়া ঢুকছে না। সেটার ট্রিটমেন্ট হচ্ছে থ্রু সার্টেন মেডিসিনস। তবে ফর্চুনেটলি সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া জিনিসটা ভীষণই রেয়ার এবং আমরা ওটা কমনলি খুব একটা পাই না। যেটা ঘরে ঘরে আছে সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এবং সেটাতে যেটা হয় সেটা হচ্ছে যে ওই যেটা আমি বলছিলাম যে উপরের গলার টিউবটা কোল্যাপস করে যাওয়ার ফলে অক্সিজেনটা ঢুকতে পারে না। এবার সেইটা আমাদের ট্রিটমেন্টের প্রাইমারি উদ্দেশ্য হচ্ছে যে যাতে টিউব দিয়ে হাওয়াটা ঢুকতে পারে। সেটা 3 রকমভাবে করা যেতে পারে এখন অবধি। সবথেকে কমনেস্ট হচ্ছে প্যাপ থেরাপি বা পজিটিভ এয়ারওয়ে প্রেশার থেরাপি, যেটা হচ্ছে আমরা যেরকম ভ্যাকিউম ক্লিনারে হাওয়া টানে সেরকম এই যন্ত্রগুলোতে হাওয়া ঠেলে, এবং যন্ত্রতে একটা সেন্সার থাকে যে কতটা লেভেল হয়েছে অবস্ট্রাকশানের, কত জোরে হাওয়া ঠেলতে হবে, কত জোরে কতবার নিঃশ্বাস প্রশ্বাস হচ্ছে, সেটা সেই যন্ত্রটা অ্যাসেস করতে পারে। এবং সেই মতন মানে যন্ত্রটা নাকে বা মুখে যার যেরকম প্রয়োজন সেরকমভাবে লাগানো থাকে, এবং হাওয়া দিয়ে মানে হাওয়াটাকে জোরে রুমিয়ারটাকে ঠেলে লাংসের ভিতর ঢোকানো হয়। ডেন্টাল অ্যাপ্লায়েন্সেস থাকে যেগুলোতে কিছু মুখের মধ্যে পড়ে রাত্রিবেলা ঘুমোতে হয়, যার ফলে মুখটা একটু খোলা থাকে এবং তাতে হাওয়াটা পুরোপুরি ঢুকতে পারে এবং অবস্ট্রাকশনটা অতটা হয় না। তবে এই ডিভাইসেসগুলো ইউজুয়ালি মাইল্ড বা মডারেট কেসে অ্যাপ্লিকেবল, সিভিয়ার কেসে এই ডিভাইসগুলো কাজ করে না। কিন্তু প্যাপ থেরাপি মাইল্ড, মডারেট, সিভিয়ার সব রকম কেসেতেই কাজ করতে পারে। এছাড়া থার্ড অপশন হচ্ছে সার্জিক্যাল অপশন, যেটা ইউজুয়ালি রিজার্ভ করা থাকে খুব সিভিয়ার যাদের প্রবলেম সেগুলোর জন্য, অথবা যাদের কোনো অ্যানাটমিক্যাল ডিফেক্ট অর্থাৎ মুখমণ্ডলের যে স্ট্রাকচারটা, হাড়ের যে স্ট্রাকচারটা সেখানে যদি কোনো ডিফেক্ট থাকে তাদের ক্ষেত্রে, অথবা খুব ছোটো বাচ্চা যাদের ধরুন টনসিল বা এডেনয়েড বড় হয়ে থাকে তাদের জন্য, সেক্ষেত্রে সার্জিক্যাল অপশন কাজে লাগে। সার্জারি করেও দেখা গেছে যে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আনা যেতে পারে, এবং সার্জারিটা একটা সিঙ্গেল সার্জারি নয়, অনেকগুলো সার্জারি মানে মাল্টিপল স্টেপ ওয়াইজ সার্জারিগুলো করা হয়। এছাড়া কিছু এক্সপেরিমেন্টাল থেরাপি এখন নতুন আসছে, আমাদের ইন্ডিয়া এখনও পুরোপুরি এসে ওঠেনি, কিন্তু বেশ কিছু ওয়েস্টার্ন কান্ট্রিতে করা যাচ্ছে। সেটা হচ্ছে এক ধরনের পেসমেকার, যেটা বসিয়ে দেওয়া হয় ওই বুকের মধ্যে ব্যাটারি আলা যন্ত্রটা, আর তার একটা এন্ডিং থাকে হচ্ছে এই গলার যে মাসেলগুলো থাকে সেখানে, যাতে যখনই সেই ডিভাইসটা সেন্স করে যে মাসেলটা রিল্যাক্স হয়ে যাচ্ছে, ওটাকে একটা ছোট্ট কারেন্টের শক দিয়ে ওটাকে খুলে রাখতে সাহায্য করে। এইটা হচ্ছে সিপ্যাপ ডিভাইস যাকে আমরা বলি, তার মানে হচ্ছে কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এটা হচ্ছে একটা অটোমেটিক ডিভাইস, যেটা হচ্ছে এই রুমের এয়ারটাকে নিয়ে এখানে একটা আমরা টিউব দেখতে পাচ্ছি, টিউবের মাধ্যমে এখান থেকে একটা মাস্ক, এটা হচ্ছে ওরোনেজাল মাস্ক, যেটা নাক আর মুখ দুটোকে কভার করে, এখান থেকে পুরো হাওয়াটা ভিতরে ঢোকানো হয় ঠেলে, যেটা কিনা এখানে গলা দিয়ে ঢুকে পেশেন্টের লাংসে ঢুকে যাচ্ছে। এখান থেকে এটা ডিজিটাল ডিভাইস, জাস্ট একটা বাটন থাকে, এই বাটনটা অফ করলে অফ, অন করলে অন, আর কারেন্টে চলে, প্লাগ পয়েন্ট থেকে লাগানো থাকে। আর এটা হচ্ছে একটা হিউমিডিফায়ার পার্ট, যেটাতে আমরা জল ভরতে পারি। এখানে ডিস্টিল ওয়াটার বা যেমনি নর্মাল জল আরও ফিল্টার ওয়াটার ভরতে হয়। সেটা হচ্ছে এই যখন রুমের হাওয়াটাকে নিয়ে যাচ্ছে, সঙ্গে একটুখানি জল মানে জলীয় হাওয়া গেলে পরে এয়ারওয়েটা খুব ভালোভাবে স্মুথলি খুলতে পারে। এবং এর অনেক রকম ভ্যারাইটি আছে। এটা যেমন অটোমেটিক ডিভাইস, এটা নিজে থেকে বুঝতে পারে যে কতটা অবস্ট্রাকশন সেই মতন হাওয়া পুশ করতে পারে। কিছু ম্যানুয়াল ডিভাইস থেকে যেগুলো আগে থেকে সেট করে দিতে হয় যে কত জোরে হাওয়াটা ঠেলা হবে। কিছু বাই লেভেল ডিভাইস থাকে, এরকম অনেক কমপ্লিকেটেড কিছু আছে। বাট বেসিক্যালি জিনিসটা যেরকমই হোক না কেন, জাস্ট একটা যন্ত্র, সেখানে একটা সুইচ টেপা এবং মেশিন অন, সুইচ টেপা, মেশিন অফ, এবং হাওয়াটা এরকম টিউব দিয়ে বেরিয়ে নাক আর মুখের মাস্ক এখানে দেখানো হয়েছে। এছাড়া ছোটো ছোটো মাস্ক হয় যেগুলো শুধু নাকের উপর থাকে, কিছু নেজাল পিলো মাস্ক থাকে যেটা শুধু নাকের ফুটোর মধ্যে থাকে, নাকটাও খোলা থাকে। এখন অনেক রকম টেকনোলজি বেরিয়ে গেছে যেগুলো কিনা অনেক ইজি টু ইউজ, ইজি টু হ্যান্ডেল, এবং খুবই সাধারণ জিনিস। যেরকম আমরা দিনে চশমা পড়ি সেরকমভাবে এটাকে রাত্রিবেলা লাগিয়ে শুতে হয়, এর কোনো সাইড এফেক্ট নেই প্র্যাকটিক্যালি। আর দেখা যাচ্ছে যে এটাতে ওই অক্সিজেনটা ঢুকলে পরে পেশেন্টদের ইট ক্যান বি লাইফ সেভিং অলসো।